So hello bhai brothers, welcome to New Shafat 3 and hope you guys are absolutely fit and fine. চলে আসছি এগ্রো দেখতে, আলমদিনা এগ্রো। আজকে হচ্ছে ফ্রাইডে এবং ফ্রাইডে আমি কেন ওয়েস্ট করব, তাই চলে এসেছি একটা এগ্রো দেখার জন্য। আলমদিনা এগ্রোটা পুরো ঘুরে দেখবো ইনশাল্লাহ, যদি শ্যুট করা যায় করবো, এবং সেই সাথে এখানে আশেপাশে যে এক দুটো এগ্রো আছে সেটাও ভাবতেছি ঘুরে যাব। সো চলেন, চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যেন আমার পরবর্তী ভিডিওজের আপডেটগুলো চলে যায় সর্বপ্রথম আপনার কাছে। অ্যান্ড আমি অনেক এগ্রোতে যাব ইনশাল্লাহ এই মান্থে, এবং সেই সাথে অনেক হাটেও যাব। সো সবগুলো ভিডিও ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের মাঝে তুলে ধরা, তাই সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। অ্যান্ড সাদিক ক্রস করলাম, সামনেই হচ্ছে আল-মদিনা এগ্রো। আসলে আল-মদিনা ক্যাটেল ফার্ম, এগ্রো বলতেছি কেন আই ডোন্ট নো। আচ্ছা, এই আল-মদিনা এগ্রো, সরি আল-মদিনা এগ্রো না, এটা হচ্ছে আল-মদিনা ক্যাটেল ফার্ম। চলে এসছি আল-মদিনা এগ্রো, আপনাদের জাস্ট এইভাবে একটু দেখানোর জন্য এই পাশে এসে দাঁড়াইলাম। এখন ভিতরে ঢুকবো এবং ভিতরে ঢুকে যা যা গরু আছে সব আপনাদের একটা সিনেমেটিক ভিউতে দেখানোর চেষ্টা করবো। সো লেটস গো, অ্যান্ড হিয়ার উই আর। আল-মদিনায় চলে আসছি, এখন ভিতরে যাব এবং যতটুকু যা পারি আপনাদের দেখানোর চেষ্টা করবো। সো লেটস গো।
বের হয়ে যাচ্ছি আল-মদিনা ক্যাটেল ফার্ম থেকে। তো মোটামুটি দেখলেনই তো কি গরু আছে, গরুর কালেকশন ভালো, ক্রেতাও আসছে, যেহেতু আজকে ফ্রাইডে ক্রেতা আসাটাও স্বাভাবিক। তো এটাই, প্রত্যেকটা আরও যত আছে এগ্রো সব ঘুরবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে অবশ্যই যে জায়গায় যাই গরু রিলেটেড সব কিছু দেখতে পারবেন। আমরা গরু ফ্রিক, ভিডিও করি না করি যাবো তো শিওর। সো স্টে কানেক্টেড। আর আমার সাথে আসছে আজকে হাসিব। সো হাসিব চলো। সো এই ছিল মোটামুটি আল-মদিনার ক্যাটেল ফার্মের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন আমার পরবর্তী ভিডিওজের আপডেটগুলো চলে যায় সর্বপ্রথম আপনার কাছে। অ্যান্ড দেখা হচ্ছে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্টে সেফ, স্টে হেলদি, পিস।